আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের রেসিপিটি দেখার জন্য। আমরা কিন্তু অনেকেই বেগুন দিয়ে অনেক রকমের ভর্তা তৈরি করে থাকি, কিন্তু আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো একদম ভিন্নধর্মী একটা রেসিপি, কলিজা দিয়ে বেগুন ভর্তা। রেসিপিটা শুনে নিশ্চয়ই সবাই অবাক হয়ে যাচ্ছেন, কিন্তু রেসিপিটা এতই টেস্টি যে আপনি যদি গেস্ট আসলেও এই রেসিপির ভর্তাটা বানিয়ে করে খাওয়ান, রেসিপিটা আপনার কাছে অবশ্যই চাইবে, এতটাই সুস্বাদু কলিজা দিয়ে এই বেগুনের ভর্তাটা। আজকে আমি আপনাদেরকে সেই রেসিপিটি করে দেখাচ্ছি। প্রথমেই আমি কলিজার মধ্যে লবণ, হলুদ, মরিচ এবং গরম মশলা, এই 4টা মশলা দিয়ে মাখিয়ে তারপর কলিজাটাকে রেখে দিব রেস্টে 5 থেকে 10 মিনিটের জন্য। তারপর আমি নিয়ে নিচ্ছি বেগুনটার মধ্যেও আমি হলুদ, মরিচ আর লবণ দিয়ে মেখে নিচ্ছি। এছাড়া আমি আর অন্য কোনো মশলাই ইউজ করছি না। বেগুনের মধ্যে মশলাগুলি দিয়ে বেগুনটাকে মাখিয়ে নিতে হবে। তারপর বেগুনটাকেও 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে, যাতে ভিতর পর্যন্ত মশলাটা ঢুকে যায়। আর আমি কিন্তু মুরগির কলিজা দিয়ে করছি, আপনারাও চেষ্টা করবেন মুরগির কলিজা দিয়েই করার জন্য। গরুর কিংবা খাসির কলিজা দিয়ে কিন্তু রেসিপিটা এতটা টেস্টি হবে না। আমি কিন্তু সোনালী মুরগির কলিজা ব্যবহার করছি, আপনারা চাইলে ব্রয়লার মুরগির কলিজাটা দিয়েও করতে পারবেন, কিন্তু সোনালী মুরগির কলিজাটা দিয়ে করলেই টেস্টটা খুব ভালো আসবে। এই পর্যায়ে আমি বেগুনগুলিকে মাখিয়ে নিয়ে তারপর এটাকে একটু রেখে দেব 5 মিনিটের জন্য। তারপর আমরা কলিজাগুলিকে ফ্রাই করে নিব, একটু বেশি তেল দিয়েই নিতে হবে। আমি কিন্তু সয়াবিন তেলের মধ্যেই কলিজাগুলিকে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে সরিষার তেলটাও ব্যবহার করতে পারবেন। কলিজাটা ভাজার সময় অবশ্যই ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে ভেজে নেবেন, যাতে কলিজাটা খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। না হলে কিন্তু বেশি আঁচে যদি ভাজতে যাই তাহলে কলিজাটা পুড়ে যাবে আর ভিতর থেকে কিন্তু সেদ্ধ হবে না। এর জন্যই আমি কলিজাটাকে ঢাকনা দিয়ে তারপরে খুব ভালো করে ডিপ ফ্রাই করে ভেজে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কলিজাটা যতক্ষণ পর্যন্ত না সুন্দর একটা কালার আসবে ততক্ষণ পর্যন্ত আমরা কলিজাটাকে ভেজে নিব। আমি এরকম করে চাপ দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি, যাতে ভিতরের পানিটা বের হয়ে যায় আর কলিজাটা খুব সুন্দর মতো ভাজা হয়ে যায়। ভাজা হয়ে গেলে আমি কলিজাগুলিকে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই আমি বেগুনগুলিকেও ভেজে নিব, তাহলে কলিজার ফ্লেভারটা বেগুনের ভিতরেও ঢুকে যাবে। আমি কিন্তু একটা মাত্র বেগুন ব্যবহার করছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি কলিজা নিয়েছি 5 পিস আর বেগুনও নিয়েছি মাত্র একটা। আপনারা চাইলে আপনাদের মেজারমেন্ট কম বেশি করে করতে পারবেন। রেসিপিটি যারা দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আপুরা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এই পর্যায়ে আমি বেগুনগুলিকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। বেগুনটা একটু সময় নিয়েই ভাজতে হবে, আর বেগুনটাকে কিন্তু আমি একটু পোড়া পোড়া করে ভাজবো, যাতে একটা পোড়া পোড়া ফ্লেভার পাওয়া যায় বেগুন ভাজিটা থেকে। বেগুনটা যদি ভর্তা করতে চান তাহলে সবসময় বেগুনটা একটু পোড়া পোড়া করে ভেজে নেবেন, তাহলে কিন্তু টেস্টটা খুব সুন্দর হয়। অল্প ভাজার বেগুন ভর্তা কিন্তু খুব বেশি টেস্ট হয় না। বেগুন ভর্তা কিন্তু এমনিতেই অনেক সুস্বাদু, তার সাথে যদি থাকে আবার কলিজা, তাহলে তো আর কোনো কথাই নেই। তো বেগুনগুলিকে খুব পোড়া পোড়া করে ভেজে নিয়েছি। বেগুনটা ভাজা হয়ে গেলে এইবার আমরা ভর্তার প্রিপারেশনে চলে যাব। বেগুনটাকে অবশ্যই একটু ঠান্ডা করে নিতে হবে, এত গরম বেগুন কিন্তু ভর্তা করতে যাবেন না। এবার আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি ভাজা শুকনো মরিচ, 5 থেকে 6টার মতো শুকনো মরিচ আমি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ একটু মোটা মোটা করে কাটলেই কিন্তু ভর্তার মধ্যে খেতে টেস্ট বেশি লাগে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি লবণ। এখন পেঁয়াজটা আর মরিচটা খুব সুন্দর মতো হাত দিয়ে ডলে মেখে নিব। হাতে মাখানো ভর্তার স্বাদ নিশ্চয়ই আপনারা সবাই জানেন, হাতে মাখানো ভর্তার স্বাদের কোনো তুলনাই হয় না। এই পর্যায়ে আমি মরিচগুলিকে ভেঙে তারপর পেঁয়াজের সাথে মেখে নিচ্ছি খুব সুন্দর মতো ডলে ডলে। যাদের হাত অনেক বেশি জ্বলে তারা চাইলে গ্লাভস ইউজ করতে পারেন। আমি মরিচগুলিকে সুন্দর মতো মেখে নিব পেঁয়াজের সাথে। যখন পেঁয়াজটা সফট হয়ে যাবে তখন এর মধ্যে আমি বাকি উপকরণগুলি ধীরে ধীরে অ্যাড করে দিব। আমার পেঁয়াজটা সফট হয়ে গেছে, এখন আমি কলিজাগুলিকে নিয়ে নিচ্ছি। কলিজাটাকে আমি হাত দিয়ে ভেঙে ভেঙে তারপর পেঁয়াজের সাথে মিক্স করব, একবারে কিন্তু গলিয়ে ফেলা যাবে না। এমনভাবে কলিজাটাকে মাখতে হবে যাতে আস্তেও থাকে আবার অল্প একটু গলেও যায়, এরকমভাবে রাখতে হবে। আপনারা চাইলে কিন্তু এটাকে ছোট ছোট করে কুচি করেও দিতে পারেন। আমি এত ঝামেলায় যাইনি, ভর্তা হাত দিয়ে মাখিয়ে বানানোর টেস্টই আলাদা, এর জন্য আমি হাত দিয়ে মাখানোটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যখন কলিজাটা মাখানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে ভাজা বেগুনগুলি দিয়ে দিব। বেগুনগুলিকে দিয়ে তারপর সুন্দর মতো মেখে নিব। আমার বেগুনটা কিন্তু এখনও অল্প একটু গরম আছে, সেই গরম অবস্থায় আমি বেগুনটাকে মেখে নিচ্ছি।
যখন বেগুনটা মাখানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে বেগুন ভাজার যে তেলটা রয়েছে সেই তেলটাও দিয়ে দিব। ভাজার তেল দিয়ে ভর্তা করলে সেই টেস্টটাও কিন্তু অন্যরকম হয়, খুবই সুন্দর একটা টেস্ট হয় বেগুনের ভর্তার। আপনারা অনেকেই তো বেগুনের ভর্তা, লেজের ভর্তা খেয়েছেন, তারা নিশ্চয়ই জানেন যে ভাজা তেল দিয়ে বেগুনের ভর্তাটা মাখালে খুব সুন্দর একটা টেস্ট হয়। এর সাথে আমি একটু কাঁচা সরিষার তেলও এড করে দিচ্ছি, তাহলে কিন্তু টেস্টটা আরও বেশি সুন্দর হবে। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, আপনাদের পছন্দ মতো দিয়ে মাখিয়ে নেবেন। এই পর্যায়ে ভর্তাটা মাখানো হয়ে গেলে আমি লাস্টে অ্যাড করে দিচ্ছি ধনেপাতা। ধনেপাতাটা অবশ্যই দিবেন। এইবার আমি ধনেপাতাটা দিয়ে ভর্তাটাকে সুন্দর মতো মাখিয়ে নিচ্ছি। যারা ধনেপাতার ফ্লেভার পছন্দ করেন না তারা চাইলে স্কিপ করতে পারেন। আমার ভর্তাটা রেডি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।